দুদিন বৃষ্টি, আবার তারপরেই রোদ। ঋতু পরিবর্তনের এই সময় যারা প্রায় সর্দি, কাশি, হাঁচি বা গলা ব্যথার সমস্যায় ভুগছেন তাদের জন্য 3টি ঘরোয়া পরামর্শ। সকালবেলায় একদম খালি পেটে অল্প পরিমাণ কাঁচা হলুদ সমপরিমাণ গুড়ের সাথে ভালো করে চিবিয়ে খান। অল্প সর্ষের তেলে 4টে গোটা লবঙ্গ ভালো করে ভেজে নিন। এরপরে তেলটা ঠান্ডা হয়ে আসলে সহ্যের মতন গরম থাকা অবস্থায় গলায় ও বুকে পিঠে মালিশ করুন। একটি মধু লাগানো পান পাতা, 2টো গোলমরিচ সহ দুপুর রাত্রে খাওয়ার পরে ভালো করে চিবিয়ে খান। যদি এই উপচারগুলি পালন করে আপনার সমস্যা মিটে যায় তো খুব ভালো, না হলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।